বোঁদে দিই, ম্যাগি দিই, একটু নুডলস, লস্যি দিই। লস্যি খুব স্বাদ। তার সঙ্গে লস্যি দিলে চলে আসবে। এনার্জি ড্রিঙ্ক। কি সুন্দর কালার হয়েছে। বাসি ভাত দিয়ে মাছ ভালো খাবে। আর একটা এনার্জি ড্রিঙ্ক দিই, বেশি বেশি হবে। একটু ম্যাগি মশলাও দিই। মাছ আসবে, টোপটা বানাই আটা দিয়ে। একটু আটা দিয়ে, আটাতে ছোটোবেলায় অনেক আটা দিয়ে মাছ ধরেছি, আটার টোপ বানাই। টোপ খুব ভালো খায় মাছ। এটা দিয়ে গন্ধে গন্ধে মাছ আর তাড়াতাড়ি লাগবে। সুন্দর কালার এসছে।
অর্ধেক খেয়ে চলে গেছে। এটাই আবার দিই, এটাতে এটাই লাগবে। খাচ্ছে চলে গেল খা খেয়েছি তোর মাছ। চলে যাবে আবার। খেয়ে চলে গেছে, সুর লাগিয়ে দিয়ে গেছে খেয়ে। মাগুর মাছ আছে মনে হচ্ছে, মাগুর মাছের সুর। মাগুর মাছ আছে, সুর। কি শিঙি মাগুর শিঙি মাছ আছে অনেক। থাকলে চলে যাবে লাফিয়ে, কি আইটা। খেয়ে চলে গেছে, খেয়ে চলে গেছে। এবার বাঁধিয়ে ছাড়বো। ঘা খেয়েছি রে, তখন করছে। কত মাছ হয়েছে। মাছ আছে এখানে অনেক মাছ। খেয়ে চলে গেছে।
পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে। আরে ধরো পাচ্ছি না রে, সাপের মতন এক হাড়ি মাছ হয়েছে। বাদে সার কটা ওটা ধরলেই হয়ে যাবে। খেয়ে চলে গেল। বড় মাছ বানাবো, বেশি বেশি দিলাম না, বড় মাছ বানাবো। দেওয়ার সঙ্গে সঙ্গে খাচ্ছে, চার দিয়েছি এত সুন্দর, তার জন্য সব ঝাঁকে ঝাঁকে এসছে। এই যে সুর বাঁধে দিয়ে গেছে, মাছে খেয়ে সুর লাগিয়ে দিয়ে গেছে। মাগুর মারাচ্ছে অনেক মনে হচ্ছে। মাঝে মাঝে সুরটা অন্য লেগেছিল, মাঝে মাঝে সুরটাই মনে হয় একটা মাছ দেখা গলার মধ্যে ঢুকিয়ে এই বাবা বলিস না।